হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এখন বাজে রাত্রি প্রায় 11:15 মতো। তো এখন চলে এলাম একটা ভিডিও করতে। তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো টাইটেল সামনে দেখে যে কি ভিডিও। তো হ্যাঁ, আজকে একদম রিয়েল হিচকি মানে হিচকি ভিডিও। তো এর আগে আমি অনেকবার দিয়েছি, সেগুলোও অরিজিনাল হিচকি ছিল, কিন্তু বেশিক্ষণ টাইম ধরে হয়নি, একটু করে হয়েছে। তো আজকে কিন্তু একদম রিয়েল হিচকি ভিডিও। তো অনেকক্ষণ থেকে হচ্ছিল, তো আমি মানে ততক্ষণ তোমাদেরকে দেখালাম। তোমরা তাহলে দেখো পুরো ভিডিওটা, তারপর কিন্তু কমেন্ট করে বলো কেমন লাগলো। তো চলো দেখে নাও ভিডিওটা। তো হিচকিটা বন্ধ হয়ে গেছে, হিচকিটা একদম রিয়েল হিচকি ছিল। এতক্ষণ হয়েছে, তাও অনেকক্ষণ, 3-4 মিনিট তো মনে হয়ে গেছে, তারও আগে থেকে হচ্ছে। তো এটাই। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা কিন্তু কমেন্ট করে বলো যে রিয়েল হিচকিটা কেমন লাগলো। আমি চেয়েছিলাম আরো কিছুক্ষণ ধরে হোক, কিন্তু আর হলো না। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর সবাই আমার ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি নতুন কেউ দেখো ভিডিওটা, নতুন কেউ, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকের মতো এই পর্যন্তই। পরের দিন আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা। সমানে অনেকক্ষণ থেকে আমার আজকে হেঁচকি হচ্ছে, যেটা আমার কোনোদিনও হয় না। আজকে খেয়ে উঠেছি, তো তখন থেকে দেখছি আমার হেঁচকিটা হয়ে যাচ্ছে। তো তো খেয়ে উঠে আমি সঙ্গে সঙ্গে তার ক্যামেরাটা অন করতে পারলাম না, যেহেতু আমার হয় না। তো আমি চেয়েছিলাম যে প্রথম থেকে করতে ভিডিওটা, কিন্তু তাও আমাকে খাবার থালা ফালাগুলো গোছাতে হবে, হাত ধুতে হবে। তো এগুলো করে আস্তে আস্তে আমার কিন্তু হেঁচকিটা আমার থামেনি, সমানেই হচ্ছে। আরও যেন ঘন ঘন হচ্ছিল, তো একটুখানি এটা কমে গেছে, কিন্তু এখনও হচ্ছে, যেটা আমার হয়নি কোনোদিনও। তবে আমি জলটা আর খাইনি, জল আগে খেয়েছি, যখন থেকে হিচকিটা শুরু হয়েছে তখন থেকে আমি আর জল খাইনি। তো তোমরা অনেকেই বলেছো রিয়েল হিচকি চ্যালেঞ্জ করতে, তো আমার তো সেভাবে কোনোদিনই হয়নি। খেতে বসে একটু আধটু হয়েছে, কয়েকবার দিয়েছি ভিডিওতে, কিন্তু আজকে দেখো সমানেই হচ্ছে। তো সেই জন্যই ভিডিওটা শুরু করলাম। তো তোমরা দেখো কতক্ষণ আমার এইভাবে হিচকি হয় আমি জানি না, তবে আমি ততক্ষণ জল খাবো না যতক্ষণ পর্যন্ত পুরোপুরিভাবে থেমে না যাবে। তো এটাই। তো সেই জন্য ভিডিওটা অন করলাম, তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ থেকে মানে আমি ভিডিও করতে বসার আগেও মনে হয় 5-7 মিনিট তো হয়েই যাবে এটা হচ্ছে আমার। তাদেরকে থালাগুলো তুললাম, টেবিল মুছলাম, হাত ধুলাম, বোতলে জল ভরে দিলাম ওই ঘরে। এতগুলো করতে করতে তারপরে আমি এসে বসলাম। তো এখনো হচ্ছে। এতক্ষণ ধরে আমার সত্যি কোনোদিনও হিচকি হয়নি। খেতে বসে একটুখানি সাময়িক হয়, তা অবশ্যই একটু দিয়ে আবার থেমে যায় একটু পরেই। তোমরা দেখেওছো ভিডিওতে, অল্প কিছুক্ষণ হয়, তারপর সারা খাবারটা খাওয়া পর্যন্ত যতই আমি ঝাল খাই, জল না খাই, কিন্তু হয় না, মানে হিচকি থেমে যায়। আজকে দেখছি মানে হয়েই যাচ্ছে। মনে থেমে গেল।
হিচকিটা বন্ধ হয়ে গেছে। হিচকিটা একদম রিয়েল হিচকি ছিল। এতক্ষণ হয়েছে, তাও অনেকক্ষণ, 3-4 মিনিট তো মনে হয়ে গেছে, তারও আগে থেকে হচ্ছে। তো এটাই। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর সবাই আমার ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে। আর তো চলো আজকের মতো এই পর্যন্তই, পড়তে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা। ততক্ষণ ভালো থেকো, টাটা।